হে অনাথ শিশু, হে আগামী দিনের কবি। শিশু পার্কে রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে। আমি তোমাদের কথা ভেবে লেখে রেখে যাচ্ছি এই শ্রেষ্ঠ বিকেলের গল্প। সেই উদ্যানের রূপ ছিল ভিন্নতর। না না পার্ক, না ফুলের বাগান, এসবের কিছুই ছিল না। শুধু একখণ্ড অখণ্ড আকাশ যেরকম, সেরকম দিগন্ত প্লাবিত ধুধু মাঠ ছিল দুর্বাদলে ঢাকা, সবুজে সবুজময়। আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ এসে মিশেছিল এই ধুধু মাঠের সবুজে। আচ্ছা, এখন খুব ব্যথিত হওয়ার মতো, দুঃখিত হওয়ার মতো একটি কবিতা, ঠিক আছে বলে, কিন্তু ভিতর থেকে নিজেকে ভেঙে চুরে খুচরো করব তেমন কোনো ফিল ভিতর থেকে আসে না। কি করা যায়? আচ্ছা, কিছু করতে হবে না বেটা, কবিতা শোনো, কবিতা বলো। ওকে। আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল। দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে, গল্প হয় দু পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে। আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেয়া টুকরো ফুঁকে। এই যে নিন ফোন নম্বর, এদিকটাতে আবার এলে ফোন করবেন। বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয়। এই যে আমি পথ হাঁটছি, রোজ ঘাটছি বুকের ভেতর কষ্ট ক্লেদ। এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ। তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরোব ভেবে ফিরে আসার ইচ্ছে হয়, তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই। একলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতন, একলা মানুষ ফানুষ হলে নিরুদ্দেশ এক বধির মতন। হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই, আমার কোনো বন্ধু নেই। আমি কেবল কোলাহলে ভিড়ের ভেতর হারিয়ে যাই। ভুল মানুষে যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে দেই। হাওয়ায় ভাসা দীর্ঘ শ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায়। আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি।
এবার একটি মর্মান্তিক কবিতা পাঠ করছি। সাথেই থাকুন। আমার কবিতা বলা এখনো পর্যন্ত শেষ হয়নি কিন্তু। জি দাদামশাই, দাদামশাই, আমার কবিতা কিন্তু এখনো শেষ হয়নি, শেষ হতে চলেছে। সরি, টাইম শেষ হতে চলেছে। জি, আমি কবিতা বলছি, আপনি শুনুন। বাতাসে বাতাসে লাশের গন্ধ। রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, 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 শহীদুল্লাহ। এত কায়দা করতে হবে না বেটা, কবিতা বল। নিজের সাথে নিজে অভিনয় করি। কি করি? অভিনয় করি। যেহেতু আমার কেউ নেই, যেহেতু আমার কোনো বন্ধু নেই, কার সাথে অভিনয় করব? কে আমাকে অভিনয় সঙ্গ দিবে? অভিনয় সঙ্গ দিতে কে প্রস্তুত? কেউ নেই। তাই আমি ব্যথিত, সেই ব্যথায় ব্যথিত হয়ে, সেই ব্যথায় ব্যথিত হয়ে অন্তর আমার খান খান হয়ে গেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে আমার হৃদয়ে সেই স্বপ্নগুলো। আচ্ছা, এখন কবিতা বলি নাকি? এত কথা বলিও না ভাই। বাতাসে লাশের গন্ধ। রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই। আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি। ধর্ষিতার কাতর চিৎকার শুনি। আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে। মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুঁজে, তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এ যেন নষ্ট জন্মের লজ্জায় আরস্য কুমারী জননী। স্বাধীনতা এ কি হবে নষ্ট জন্ম? এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল? জাতির পতাকা খামচে ধরেছে আজ সেই পুরনো শকুন। বাতাসে লাশের গন্ধ। নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দুলে মাংসের তুফান। মাটিতে রক্তের দাগ। চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না। সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার। নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ। মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে। আমি ঘুমোতে পারি না, আমি ঘুমোতে পারি না। রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা সে আমার স্বজন,
হারিয়ে যাওয়া একমাত্র স্বজন, স্বাধীনতা। সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল। ধর্ষিতা বনের শাড়ি, ওই আমার রক্তাক্ত জাতির পতাকা।